এই কাঁচা ডালের বড়া তেলে না ছাইরা ঝিঙার ঝোলেই ছাইরা দিলাম। এমন ফাঁকিবাজি রান্নার স্বাদ হাজার জুত করে রানলেও পাইবা না। ঘটি, বাঙাল, ঢাকা, বরিশাল কত না তোমাগো কথা। এই ঝিঙার ঝোল বড়া আমার বড় মার কাছ থেকে শিখা। এই গরমে এর দিয়া বেশি পেটের শান্তির খাবার আর কিচ্ছু হয় না। রাতে ভেজানো ছোলার ডাল কাঁচা লঙ্কা দিয়া বাইটটা নিচ্ছি, তেলে কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়া কাটা ঝিঙা একটু নুন হলুদ দিয়ে ভাইজা নিমু। হালকা ভাজা হইলে এবার ঝিঙায় ঝোল দিছি, ঢাকা চাপা দিয়া ঝোলটা ফুটতে থাক। এর মধ্যে ডালের মধ্যে নুন হলুদ মিষ্টি দিয়া ফেটায় নিমু। এবারে বড়ারে তেলে না সোজা কাঁচাই ছাড়ুম ঝিঙার ঝোলে। ছোটবেলায় বড় মার হাতের এই কাঁচা বড়া রান্না দেইখা হা করা থাকতাম আমিও, কিন্তু সেই স্বাদ এখনো মুখে লাগা আছে। ঝিঙার ঝোলেই বড়া সিদ্ধ হয়ে যাবে ততক্ষণে পোস্ত আর সাদা সর্ষা বাইটটা নিলাম। পোস্ত আর সর্ষা তো বেশি ফুটতে লাগে না, তাই শেষের দিকেই দিয়া দিলাম। স্বাদ বদলের একটু মিষ্টি ওপর দিয়া কাঁচা তেল। আমার রান্না শেষ। গরমে একবার খায় দেখো এই ঝিঙার ঝোল বড়া।